আমাদের চ্যানেলে ওয়াশিং মেশিনের ভিডিও দেখে অনেকেই হয়তো খানিকটা অবাক হয়ে যাবেন, কারণ এই চ্যানেলে আমরা সাধারণত স্মার্টফোন, ল্যাপটপ কিংবা স্মার্ট গ্যাজেট নিয়ে কথা বলি, বাট সেখানে এই বিশাল সাইজের কাপড় ধোয়ার যন্ত্র নিয়ে কেন কথা বলছি? কথা বলার কারণ হচ্ছে যুগের সাথে তাল মিলিয়ে এসব যন্ত্র কিন্তু এখন আসলে স্মার্ট হয়ে যাচ্ছে। মানে এগুলো এখন ওয়াইফাই বা ফোনের সঙ্গে কানেক্টেড হতে পারে, সো দূর থেকেও কিন্তু এখন এসব যন্ত্র আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। তবে স্যামসাংয়ের এই নতুন ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিনে শুধু স্মার্ট কন্ট্রোল ফিচারই থাকছে না, এর সাথে থাকছে এআই টেকনোলজি। সো সব মিলিয়ে আমি যেরকম দেখলাম, স্মার্ট ফিচার থাকা এই জিনিসটা ব্যবহার করা কিন্তু একদমই সহজ। মানে যারা ওয়াশিং মেশিন সম্পর্কে সেরকম কোনো ধারণাই রাখেন না, তারাও কিন্তু সহজে এর অপশনগুলো বুঝে যাবেন। স্মার্টফোন দিয়ে সিম্পলি এই মেশিনটা কীভাবে অপারেট করবেন সেই প্রসঙ্গে একটু পরেই আসছি, তার আগে এর ডিজাইন নিয়ে একটু কথা বলা যায়। কালার অপশন হিসেবে আমাদের কাছে যে মডেলটি আছে WW90T7, এরই একটি ভ্যারিয়েন্টই আছে আইনক্স এবং টিন্টেড কালার। ডার্ক শেডের ইলেকট্রনিক্স যারা ব্যবহার করেন তাদের কাছে এটি গর্জিয়াস লাগবে, তবে অনেকে আছেন যারা কিন্তু হোয়াইট কালারের ওয়াশিং মেশিন পছন্দ করে থাকেন। বাট এর লুকটা কিন্তু মিনিমাল বা ডেফিনেটলি মডার্ন ইন্ডাস্ট্রিয়াল একটি ভাইব থাকছে। এর টপ প্যানেলে আমরা পেয়ে যাচ্ছি একটি কন্ট্রোল নব যেটা গ্লসি ফিনিশের, এর উপরে টেক্সচার থাকছে যেটা হাতে ফিল করা যায়, এবং এটা ঘুরিয়ে যখন বিভিন্ন ওয়াশিং সাইকেলে যাবেন তখন এক ধরনের ট্যাকটাইল ফিডব্যাক পাওয়া যায়, যা একদমই স্যাটিসফ্যাক্টরি। এর দুপাশে দুটি টাচ সেন্সিটিভ বাটন থাকছে, যার মধ্যে একটি পাওয়ার বাটন, অন্যটি হচ্ছে স্টার্ট অ্যান্ড পজ বাটন। মানে এটা দিয়ে ওয়াশিং সাইকেল স্টার্ট এবং পজ করা যাবে। ডান দিকে আমরা একটি বড় সাইজের ডিসপ্লে দেখতে পাবো, যেটি আমার কাছে বেশ ক্রিস্পি ডিসপ্লে মনে হয়েছে। এখানে সব ধরনের ইনফরমেশন দেখা যাবে এবং এর নিচের দিকে টাচ সেন্সিটিভ বাটনগুলো থাকছে, যা দিয়ে পানির টেম্পারেচার, ওয়াশিং সাইকেল, আরপিএম এসব কন্ট্রোল করা যাবে। এবং অ্যাজ ইউ ক্যান সি, বাটনগুলো খুবই ইনটিউটিভ এবং এটা কন্ট্রোল করাও ইজি ছিল। তো ওয়াশিং মেশিনের স্ট্যান্ডার্ড ফিচারের পাশাপাশি স্যামসাংয়ের এই ফ্রন্ট লোডিং মেশিনে কিন্তু আমরা কিছু অ্যাডভান্স ফিচার পাচ্ছি, যেগুলোর মধ্যে একটি হচ্ছে ইকোবাবল ওয়াশিং টেকনোলজি। মানে নর্মালি আমরা যেভাবে কাপড় ধুয়ে থাকি সেখানে কিন্তু ডিটারজেন্ট আগে দিয়ে প্রচুর ফেনা বা বাবল তুলে নেই, এবং সেভাবেই কিন্তু এই মেশিন ওয়াশিংয়ের সময় ফেনা বা বাবল তৈরি করে নেয়, যাতে কম টেম্পারেচারেই ম্যাক্সিমাম ডাস্ট রিমুভ করা যায়। এর সাথে স্যামসাংয়ের এসব ওয়াশিং মেশিনে কিন্তু ডিজিটাল ইনভার্টার টেকনোলজি ব্যবহার করা হয়েছে, যা এনার্জি সেভ করে। সো ট্র্যাডিশনাল যেসব ওয়াশিং মেশিন থাকছে সেগুলোর তুলনায় কিন্তু ইলেকট্রিসিটি বিল অনেকটাই কম আসবে। এবং আরেকটা বিষয় জানিয়ে রাখি, এর ডিজিটাল ইনভার্টার মোটরের ক্ষেত্রে কিন্তু 20 বছরের ওয়ারেন্টি স্যামসাং প্রোভাইড করে থাকে। ওয়াশিং মোডের ক্ষেত্রে রেগুলার অপশনের পাশাপাশি এতে কুইক ড্রাইভ মোড থাকছে, যেটি সুপার স্পিড মোড। এই মোড ব্যবহার করলে খুব কম সময়ের মধ্যেই কাপড় ধোয়া হয়ে যাবে এবং কাপড় শুকাতেও কম সময় লাগবে। এর অপোজিট মোডও এখানে থাকছে, যেটি হচ্ছে স্লো বা ডিলে মোড, যেখানে ওয়াশিং সাইকেল আপনি ডিলে করে দিতে পারবেন। মানে আপনি হয়তো বাসার বাইরে গেছেন, ডিলে মোডে চালিয়ে গেলেন এবং বাসায় ফিরে দেখবেন ওয়াশিংয়ের কাজটা কমপ্লিট হয়েছে। স্ট্যান্ডআউট ফিচারের মধ্যে আরেকটি বিষয় ভালো লাগলো, সেটা হচ্ছে এতে হাইজিন স্টিম ওয়াশিং অপশন থাকছে, যাতে ব্যাকটেরিয়া সহ অন্যান্য জীবাণু 99% রিমুভ করা যাবে। এটা অবশ্যই যাদের বাসায় বেবি আছে তাদের জন্য ভালো অপশন, এবং বেবিদের কাপড়ের জন্য কিন্তু এতে আলাদা মোড থাকছে, যাতে সফট কাপড়গুলো এই মেশিন কেয়ারফুলি জেন্টলি ক্লিন করবে। আর যাদের বাসায় বাচ্চা কাচ্চা আছে তাদের জন্য জানিয়ে রাখি, এতে চাইল্ড লক অপশন থাকছে, সো এটা অন করে রাখলে অবশ্যই বেটার হবে। আগেই বলেছিলাম স্যামসাংয়ের এই ওয়াশিং মেশিনে কিন্তু এআই টেকনোলজি ব্যবহার করা হয়েছে। মানে 20 থেকে 30 সাইকেল পর এটি আপনার যে ইউজিংয়ের প্যাটার্ন সেটা অ্যাডপ্ট করতে পারবে এবং সেটা অনুযায়ী ওয়াশিং মোড সাজেস্ট করতে পারবে। তবে এআই এর বাইরে আমার কাছে সবচেয়ে যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে স্মার্টফোন ব্যবহার করে ওয়াশিংয়ের যাবতীয় অপশন আপনি কিন্তু এখান থেকে অ্যাক্সেস করতে পারবেন। এটি স্যামসাংয়ের স্মার্ট থিংস সাপোর্ট করে, সো অ্যান্ড্রয়েড বা আইফোনে স্মার্ট থিংস অ্যাপ ডাউনলোড করে কানেক্ট করে নেবার পর যাবতীয় অপশন স্মার্টফোনে পেয়ে যাবেন, এবং এখান থেকে টেম্পারেচার, রিন্স, স্পিন সবই কন্ট্রোল করতে পারবেন, সাইকেল স্টাইল সিলেক্ট করতে পারবেন, ইভেন এনার্জিও মনিটর করা যাবে। বাট এই অ্যাপের বেস্ট ফিচার হচ্ছে লন্ড্রি রেসিপি। এই ফিচার আমার মনে হয় তাদের জন্যই করা হয়েছে যারা ওয়াশিং মেশিনের ক্ষেত্রে একদমই নতুন। মানে কোন ধরনের কাপড় কত টেম্পারেচার, কত আরপিএম বা কতক্ষণ ওয়াশ করতে হবে এসব কিছুই জানেন না, তারা এই লন্ড্রি রেসিপি ব্যবহার করলে এই যন্ত্র ব্যবহার করা একদম পানির মতো সহজ হয়ে যাবে। এখান থেকে আপনি দেখিয়ে দিতে পারবেন কোন ধরনের কাপড় আপনি ধুতে দিচ্ছেন, সেটার কালার কি, ডাস্ট কেমন আছে, এবং এগুলো দেখানোর পরে এই অ্যাপই আপনাকে ওয়াশিং মোডটা দিয়ে দেবে, লাইক পানির টেম্পারেচার কত হবে, স্পিনিং কত আরপিএমে হবে, এসব এটাই ঠিক করে দেবে। জাস্ট সেন্ড টু ওয়াশারে দিলেই ওয়াশিংয়ের কাজটা শুরু হয়ে যাবে। এটা একদমই সিম্পল। আমার মনে হয় লন্ড্রি রেসিপি ব্যবহার করে অলমোস্ট সবাই খুব সহজে ওয়াশিংয়ের কাজ করতে পারবেন।
তবে একটা বিষয় জানিয়ে রাখি, এই মেশিন কিন্তু কাপড় ধোয়ার কাজটা বেশ ভালো মতো করতে পারলেও কাপড় শুকানোর ক্ষেত্রে কিন্তু 100% কাপড় শুকাতে পারে না, সেজন্য আলাদা ড্রায়ার ব্যবহার করতে হয়। তবে এই ওয়াশিং মেশিনের কাপড় মোটামুটি ভালো রকম ড্রাই হয়ে যায়, জাস্ট কিছুক্ষণ বাইরে মেলে রাখলেই বেশিরভাগ কাপড় শুকিয়ে যাবে। তো আমি জানি অনেকেই আছেন যারা ওয়াশিং মেশিন থেকে বিভিন্ন কারণেই খানিকটা দূরে থাকেন। স্পেশালি ইলেকট্রিসিটি বিলের ব্যাপারটা অনেকের মাথায় থাকে, হয়তো অনেক বেশি বিল আসবে, এবং এই ধরনের বড় মেশিন সেট আপ করা নিয়েও কিন্তু অনেকের ইস্যু রয়েছে। তবে আমি বলবো এখনকার অনেক ওয়াশিং মেশিনে কিন্তু ইনভার্টার টেকনোলজি ব্যবহার করা হয়েছে, সো এগুলো পাওয়ার এফিসিয়েন্ট, ইলেকট্রিসিটি বিল অনেক বেশি আসে, ব্যাপারটা এমন না। সো কনভিনিয়েন্স পেতে চাইলে এই ধরনের ওয়াশিং মেশিন ব্যবহার করতে পারেন, যেগুলো আসলে আমাদের লাইফকে আর অনেক বেশি সহজ করবে। আজকের ভিডিও তার কথা বাড়াচ্ছি না, আশা করি ফিউচারে এই ধরনের স্মার্ট মেশিন নিয়ে আরও কথা হবে। আজকের মতো আমি বাবু এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, অনেক ভালো।